গায়ের ধারে টলটলে এক দিঘি। দিঘি থেকে নদী পর্যন্ত সরু একটা খাল। সেই দিঘিতে থাকত তিন বন্ধু, কই, ইলিশ আর পটকা। রোজ সকালে লুকোচুরি, ছলাৎ ছলাৎ, কে আগে শাপলার পাতা ছুঁতে পারে। এক সন্ধ্যায় পাড় দিয়ে ফিরছিল দুই জেলে। একজন ঝুঁকে বলল, ও ভাই, দেখো দেখো, কি মোটা মোটা মাছ। আরেকজন মাথা নেড়ে বলল, কাল ভোরে জাল নিয়ে আসব, একটা মাছও ছাড়ব না। শাপলার পাতার নিচে তিন বন্ধু চুপটি করে সব শুনল। সেই রাতে কই বলল, শুনলে তো, চলো জাল আসার আগেই খাল বেয়ে নদীতে চলে যাই। ইলিশ লেজ নেড়ে বলল, এত তাড়া কিসের, বিপদ এলে আমার বুদ্ধি বাঁচাবে। আর পটকা হেসে বলল, জন্মের দিঘি ছেড়ে কোথায় যাব, যা হবার তা হবে। গভীর রাত, দিঘির বুকে চাঁদের ছায়া টলমল। খালের মুখে এসে কই একবার পেছনে তাকাল। এই দিঘিতেই তার জন্ম, এই তার খেলার বাড়ি। বুকটা ভারী হয়ে এলো, তবু সে ধীরে ধীরে সাঁতরে চলল নদীর দিকে। ভোর হতেই ঝপাং, দিঘির বুকে জাল পড়ল। পানি তোলপাড়, ইলিশ চেঁচাল, পটকা পালাও বলেই ছুট দিল সে। পটকা ভয়ে গোল হয়ে ফুলে উঠল, কিন্তু জাল যে চারদিকে। দড়ির ফাঁস এগিয়ে আসছে, আরও এগিয়ে আসছে, দুজনেই আটকা পড়ল। এখন কি হবে? জাল উঠতেই ইলিশ একদম নিথর, নড়ে না, চোখও ফেরে না, যেন কাঠ। জেলে নাক কুচকে বলল, এহ, মরা মাছ, পচা, বলে ছুঁড়ে ফেলল ঘাসের ওপর, পানির একদম ধারে। এক, দুই, তিন, ফাল দিয়ে ইলিশ ছলাৎ সোজা দিঘির বুকে। আর পটকা জালের ভেতর ফুলেই রইল, ভাবল কিছু একটা এমনি এমনি হয়ে যাবে। কিছুই হল না। জেলের ঝুড়িতে উঠল পটকা, ঝুড়ি উঠল কাঁধে। ছোট্ট দুই চোখে সে শেষবার দেখে নিল প্রিয় দিঘিটাকে। পটকা আর কোনো দিন ফিরে এলো না। বর্ষা নামতেই ইলিশও খাল বেয়ে নদীতে চলে এলো। দিঘিতে আর মন টেকে না। কইয়ের সঙ্গে দেখা, দুই বন্ধুর খেলা আবার জমল। তবু সন্ধ্যা হলেই দুজনে চুপ। তিনজনের খেলা যে আজ দুজনের। কই আস্তে করে বলে, বিপদ আসার আগে যে ভাবে সেই বাঁচে ভাই। গল্পের শিক্ষা, বিপদ আসার আগে যে ভাবে সেই বাঁচে।